আরে বাবা এই তুই কি ঠিক করেছিস বল তো হ্যাঁ দৌড়ে দৌড়ে পৌঁছে যাবি নাকি মন্দ হয় না কিন্তু মা হেঁটে হেঁটেই চলে গেলাম গাড়ি ভাড়াও বেঁচে গেল এদিকে ব্যায়ামও হয়ে গেল চল আমরা হেঁটেই যাই এই তুই আর কতটা হাঁটাবি বল তো আমাকে বেশি দূর না হেঁটে এসে গেছি আজ কিন্তু আর ট্যাক্সিতে না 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 আজ তোমাকে আরো বড় গাড়ি চড়াবো আর নো ঝাঁকুনি তার মানে সে তো অনেক খরচ তাহলে না না অনেক কম খরচ আজ আমরা ট্রেনে করে যাব ট্রেনে এ কি আমার ঘুম মেরে গেল কেন সেই কবে ট্রেনে চড়েছিলাম সদ্য বিয়ের পরে পরেই মা তোমার কি সবকিছু সদ্য বিয়ের পরে পরেই হ্যাঁ রে আসলে তারপরেই সংসারের বাঁধনে এমন জড়িয়ে গেলাম কোথায় গিয়েছিলে ট্রেনে করে তারকেশ্বর শিবের মাথায় জল ঢেলে মানত করেছিলাম ছেলে হোক দাদা তোর বাবা বললেন শিবের মানত করা ছেলে তার নাম রাখা হোক বিলু ওই যে বিবেকানন্দের নাম ছিল বিলু তবে জানিস তো মানত সফল হওয়ার পুজোটা তারকেশ্বরে গিয়ে দেওয়া হয়নি পাড়ার মন্দিরে দিয়েছিলাম কি জানি সেই জন্যই বোধ হয় বিলুটা এত কষ্ট পাচ্ছে আমি তোমাকে তারকেশ্বর নিয়ে যাব ওই দেখো ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে চলো চলো এগোই না তো ট্রেন মিস হয়ে যাবে তুমি যা চেয়েছো আমি তাই করছি তবু তোমার মুখে হাসি নেই কেন কি হলো রাস্তায় দাঁড়িয়ে পাগলরা হাসে ও বুঝেছি কি বুঝেছো আসলে গম্ভীর মুখ করে থেকে তুমি সবাইকে বোঝাতে চাইছো তোমার বর তোমার উপর খুব জুলুম করে মোটেই না আমি ওরকম কিছু ভাবিনি ওপর ওপর না হলেও ভেতরে ভেতরে ভাবছো এবং তুমি ঠিক করেই নিয়েছো এই গম্ভীর মুখ নিয়ে তোমার বাবা মার কাছে যাবে আর তোমার বাবা মা আমাকে দেখে বলবে স্যান্ডি আমার মেয়ের মুখের হাসি কেড়ে নিয়েছে তুমি ভীষণ ভীষণ অসুখী আচ্ছা স্যান্ডি তুমি কি চাও আমি রাস্তায় দাঁড়িয়ে তোমার সাথে ঝগড়া করি যা বাবা তোমার কি আমাকে অতখানি অসভ্য বলে মনে হয় আরে আমি চাই তুমি হাসো সেই সেই এক জায়গায় এসে সব ছেলেদের মতো নৌকা ফেলবে আমার কোনো চাওয়া পাওয়া নেই তোমার ইচ্ছে তোমার চাওয়া তোমার পাওয়া আমি হাসতে না ইচ্ছে করলে আমার হাসতে হবে মিনু অনেক কিছু আছে যা না চাইলেও আমাদের করতে হয় এটা একটা বাধ্যতা যেমন তুমি বাধ্য হয়েছো আমার বিয়ে করতে কি বললে তোমার মনে হয় আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি সেটা তুমি আমার থেকে ভালো জানো ঠিক আছে বাবা আমি আমি সবথেকে ভালো জানি ঠিক আছে চলো ট্যাক্সিতেই যাব ট্যাক্সি চলে বাসে বা ট্রেনে গেলেই তো হতো এত খরচার কি দরকার তোমাকে অত কিছু ভাবতে হবে না চলো